ବର୍ତ୍ତମାନ ସମୟରେ ଗୋଟେ ପାର୍ଥକ୍ୟ ବୋଲିକରି କହିମି, ଆର୍ ଦର୍ଶକମାନଙ୍କୁ ବୋଲି ଅନୁରୋଧ କରିମି, ହେ କାମ ମାନେ ନାଇଁ କରୁନ୍। ଯେନ୍ ଗାଁରେ କମିଟି ବୋଲି ଅଛନ୍, ଗୋଟେ ପାର୍ସିଆଲିଟି ହିସାବରେ ମୁଁ ଏଇଟା ଦେଖ୍ସି, ଆପଣ କାଣା ବୈଠକି ନାଇଁ କରିପାରନ୍ଗେ? ପୁରା ଆରାମସେ ଦୌଡ଼ାବେ, ସକାଳ ପୁଇ ନେବେ, ତିନି ଦିନ ତ କର ବେଲେ କରୁଥିବେ, କିନ୍ତୁ ଅନେକ ଜାଗାରେ ଦେଖ୍ବାର୍ ଲାଗି ମିଳିଛେ ପ୍ରଧାନ ଟିକରା ଆର୍ ପୁଡ଼ାପାଲିକେ ରାତିରୁ ଡାକୁଁ ଆର୍ ଘାଟୁଁ, ସକାଳୁ ପହରେ ଦୁଇ ପହର ଧରବେ ଆର୍ ବୈଠକିରେ ଲେଟେଷ୍ଟ ଦୁଇ ପାର୍ଟି ପକାବେ, କାଣା କହିବେ ଉପରେ? ନାଇଁ ସେଟା ତ ଆକ୍ଚୁଆଲି କାଣା ହେସି, ଆମେ ଯଦି ଗୋଟେ ଗାଁରେ ପ୍ରୋଗ୍ରାମ୍ ପଟାଲୁ ବେଲେ ଭାବି ନଉ ଯେ ଆମେ ସେ ଗାଁରେ ବିକ୍ରି ହେଇଗଲା ସେ ଦିନକର୍ ଲାଗି, ତ ଇହାଦେ ପ୍ରତି ଗାଁରେ ସମାନ ଗୋଟେ କିସମର ଲୋକ ନାଇଁନ, ତ ସେ ଗାଁନ କାଣା ହେଇସନ୍, ଭାଗେ ରଙ୍ଗୀନ ବୋଲୁଛନ୍ ଆର୍ ଭାଗେ ଉଦଣ୍ଡ ବୋଲୁଛନ୍, ଭାଗେ ଜେଣ୍ଟସ୍ ବୋଲବେ ଭାଗେ ଲେଡ଼ିଜ୍ ବୋଲବେ, ତ ସେଥିର୍ ଲାଗି ବୋଲିକରି ଇହାଦେ ଅନେକ ଗାଁରେ ଅଧା ଲେଡ଼ିଜ୍ ଆର୍ ଅଧା ଜେଣ୍ଟସ୍ ରଖୁଛନ୍, ତ ସେନ ଏମାନେ ଭାବି ନଉଛନ୍ ଆମକୁ ଯେ ଆକ୍ଚୁଆଲି ଇତାକୁ ଆଣିକି ନାମ ନଚେଇ ନେବ, ଆର୍ ତାହେଲେ ସେତାକୁ ଆଣିଲେ କିଏ ପେଣ୍ଡାଲ୍କେ ନାଇଁ ବି ଢୁକନ୍ ବୋଲି ସେ ପାର୍ଟି, କିନ୍ତୁ ତାହାକୁ ସେନ ନଗର କରାଲି। ଯେ ଗୋଟେ ଜିନିଷ ହେଇପାରତା ଯେ ସେତାକୁ ନାମ ନଉଛନ୍ ଆର୍ ଆପଣଙ୍କୁ ବୈଠକି କର, ଏଇଟା ଅସମ୍ମାନ ହେଉଛି କି ନାଇଁ ବୋଲି ଭାବସନ୍ କି ନାଇଁ? ଏଇଟା ତ ପୁରା ଅସମ୍ମାନ ହେ, କାଁ କରି ବେଲେ ଇହାଦେ ଯେହେତୁ ଆମର ଭାରତଟା ଗଣତନ୍ତ୍ର ରାଷ୍ଟ୍ରରେ ସମସ୍ତେ ସମାନ, ସମସ୍ତେ ସମାନ, ଏଇଟା ଆମର ଆଇନ୍ରେ ଅଛି, କିନ୍ତୁ ଇ ନାରୀମାନଙ୍କର ଗୋଟେ କାଣା ଗୋଟେ ଅଛି କି ତାକୁ ତାମାନେ ଆମେ ସବୁତି ଆଗେ ଆଗେ ନେଉଛୁ, ଯାହାକି ଆମର ଗଭର୍ଣ୍ଣମେଣ୍ଟ ବି ଆଗେ ନେଉଛି, ହଁ ସବୁତି ମାନେ ଭୋଟ ବେଶୀ ପାଉଛନ୍ତି ବୋଲେ ସେଥିର୍ଲାଗି ଆର୍ ଦର୍ଶକର ମାନେ ସବୁ ଆଇଟା, ବାକି ଆମେ କହିଲେ ବି କିଛି ନେଇସୁ, ଓଡ଼ିଆ ଯେନ୍ତା ଚାହିଁବା ସେ ଜାଗାରେ ପୁରା ହିସାବରେ ଆମେ ଯିମା। ତ ଠିକ୍ ଅଛେ, ଉଦଣ୍ଡ ବାବଦରେ କଥା ହେଲା, ରଙ୍ଗୀନ ବାବଦରେ ଆପଣଙ୍କର ବିଭିନ୍ନ ଚର୍ଚ୍ଚା କଲା, ଆମର ଯେହେତୁ ଆପଣ ଗୋଟେ ରଙ୍ଗୀନ ଗାହା ଗାନ କାଣା ଭାବସନ୍, ଗୀତ କାଟିଲା ବେଲେ ଯେତେବେଳେ ବରବା କଲମ ୱକ୍ ଏ ଜିନିଷ ମାନେ ଯେତେବେଳେ ଆସୁଛି, ଗୀତ ଯେତେବେଳେ ଆପଣ ଲେଖୁଛନ୍, ଆପଣ କେତେ ସେ ଡିଜିଟାଲି ମାନେ ଆକ୍ଟିଭ ରହିବାର ଲାଗି ପଡ଼ୁଛି ଯେ ନାଇଁ ଗୀତଟେ ପଲେ ହେଲା ପପଙ୍ଗା ଗାହକ ସେ ଗୀତଟା ଗାଇନେଲେ ନାଇଁ ରେ ମୁଇଁ ବୋଲି ଗାଇଲେ ଯାଏ ଗୋଟେ କାଣା ଗୋଟେ ରହେ? ମୁଇଁ ତ ମୋର କହିବାରକେ ଗଲେ ମୁଇଁ ଟିକେ ବହୁତ ହେଲୁଆ ମନୁଛେ, ଆଜି ଗୋଟେ ଗୀତଟେ ବାହାରିଲା ଆର୍ କାଲ୍କେ ସେଟିଂ କରିକି ଗାଇଲେ ଯାଇକି ଇ କଥା ମୁଇଁ ବହୁତ ତାମାନେ କମ୍ ସେଟା ଭାବ୍ସି। ଆମର ଯେ ମ୍ୟାନେଜର ଯେନ୍ ଅଛେ ସେ ଗୋଟେ କଥାକେ ଯଦି ଆଠ ଥର ଦଶ ଥର ନାଇଁ କହିବାର ଯାଏ ମୁଇଁ ସେଟା ଧ୍ୟାନ ନାଇଁ ଦିଏ ମୋତେ, ଆର୍ ସମୟ ପଡ଼ିଲେ ମୁଇଁ ଖାତା ପତ୍ରରେ ଲେଖିକିରି ମୁଇଁ ଗୀତ କାଟିକିରି ନାଇଁ ଲେଖେ, ହେ ପେଣ୍ଡାରେ ମୁଇଁ ଯିମି ଜଣେ ଫର୍ମାଇଜ୍ କରବା ହେନ ମୁଇଁ ସାଙ୍ଗେ ସାଙ୍ଗେ ଡାଇରେକ୍ଟ କାଟିକିରି ମୁଇଁ ଗାଏବି, କିନ୍ତୁ ସେଇଠି ଭାବ ଥିବା ଆମର ଗୀତମାନେ ବି ସମ୍ବଲପୁରୀ ଗୀତମାନେ ଆମର ଭାଇମାନେ ଗାଉଛନ୍, ମୁଁ ଶୁଣୁଛି ଯେ ଆକ୍ଚୁଆଲି ସମ୍ବଲପୁରୀ ଗୀତ ଗାଇବ ସବୁ ସମ୍ବଲପୁରୀ ହେବାର କଥା, ସେଠି ସାହିତ୍ୟିକ ବଲବା ଜିନିଷ ନାଇଁ ଥିବାର, ତ ସେଟା ହିଁ ହେଉଛି ସମ୍ବଲପୁରୀ ଗୀତ। ଦୁଇ ନମ୍ବର ଗୀତ କାଟମା, ପ୍ରଥମରୁ ମହାପୁରୁର ନାଁ ଲାଗିଥିବାର କଥା, ଦୁଇ ନମ୍ବର ସେଠି ଭାବ ଥିବାର କଥା, ସେଠି ରସ ନାଇଁ ଥିଲେ ସେ ଗୀତ ମିଠା ଯାଏ, ତ ହେନ୍ତା ଗୋଟେ ଭାବ ଲାଗିକରି ଗୋଟେ ସମ୍ବଲପୁରୀ ପ୍ୟାଟର୍ନରେ ଗୋଟେ ଆସୁ, ଯେନ୍ଟାକି ମୁଇଁ ପୁରୁଣା ସମ୍ବଲପୁରୀ ଗୀତ ଇଟା ରଷିଆରେ ବୋଲିକିରି ଗୋଟେ ଗୀତଟେ ଅଛି, ତ ସେ ଗୀତକେ ଆମେ ଗଲା ବର୍ଷ ଗାଉଥିଲୁ ଡଣତି ବି ଗାଉଥିଲେ, ସେଥିରେ ଗୋଟେ ପଦ୍ୟ ହେବ ମନୁଆରେ ହେ ହୋ ସତ ମନେ କେତେ ବୋଲୁ ମୋର ମୋ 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 ଦୁଇ ଦିନର ଖେଳ ଘର
মিছো মায়াই সংসার, মিছো মায়াই সংসার, তুই দিনর খেল ঘর, হরি নামকে করিথিবু উসদ মনে কেতে বলু মুর্মু, উসদ মনে কেতে বলু তো আপনকর তো ই কথা দি ইয়ান গীত গাইলি ইটা কেনটা সব সমলপুর গীত রে ভাব দি আছে হরি নাম গলি রহলা তার রসটা মিঠা বি লাগু যা হরি নাম দি আছে এটা আমার গোটে মন শিক্ষা গীত তো যেতে বেলে মুই গোটে মিউজিক দেবার লি চেষ্টা করলি সেটা আপনকর ভাবাবে কি মুই বুঝি পারলি কাঁ করি বলে আপনকর প্যান্ডালরে স্টেফেনিটে রহুছে বাহকটে রহুছে ঝাঁজ বাজুছে ঝুমকা বাজুছে সে সময়কে আর ই সময়কে জুড়লা বেলে গোটে মেলা মেলা লাগুতা বলে উসত করবার লি পদে লাস্ট কে ছিড়ান দিনে ঠিক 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 বলে তো এন্দা সম্বলপুরী মানে যেনটা বি করুজন ভাই মানে যেন লেখুজন গাউজন সেটাকে ভাল করে কটে বলো আর ভাল করে গাউন যে ভাল লাগবা সে গীত মানে মানে লেখা লিটি পরিশ্রম করুন পরিশ্রম দরকার আর জনে কেন কি গোটে গীত গাইনলার সে গীত শুনি আমি বলে না হয় কারণ কি সেটা টুনে সে না সে জিনিসটা হইছে কিন্তু আমার টুনে তো না হয় তো আমি সে জিনিস বনামা বলে জিনিসটা ঘরে যদি রাঁধবা যেটা সেটা আমি মনকে মন খাইমা মনকে মন ব্যবহার করে পারমা কিন্তু সেটা মাগি আনলা বাইটা খাই নেলা সরিগলা কি মাখি নেলা সরিগলা তো সেটির লাগে পরিশ্রম করু আর ই কীর্তনকে আমি ভাল করে টিকি করু যে মঝে গোটে যেন গোটে যেন আমার যেন গোটে পাহাড়টে সৃষ্টি হোজি সে পাহাড়টা ফের ভিতরকে ঢুকি যা ফের আগর বাইরে আমি চলি পার জন্ম যদি অছে বলে মৃত্যু সুনিশ্চিত নিশ্চিত তো হেনতা গোটে টপিককে শর্টরে যহ লম্বা না করুন গোটে মানে প্যান্ডালরে যেন বুঝাসন হেনা গোটে টিকে বের শর্টরে টিকে বুঝ গোটে টপিকটে যেন বুঝাই করি আপন গোটে গীত গাই করি অলগা অলগা সোর মানুষ নিয়ে করি যেন করসন যেন দিলি রঙিন কলাকার আন সেতির বাবদে কম তো হেনা তো দেখবার বলে তো বহুত কিছু আছে রামায়ণ গোটে কথাটে কহ ইথর যেতবে আমার প্রোগ্রাম চালি থাকে কেতটা প্রোগ্রামে আমার কেতটা ভাই কহলে মু না তো না কহে যে সে কহলে কি ঠিক সে এটা মনে তো না হবা সেতুবন্ধর কথা সে অঙ্গদ এবং আমার যে অঙ্গদর কথা পড়লা যে সেতুবন্ধ যেতলে বাঁধলি যে সময় বাঁধুছন সেন রাম বিরস মনরে বসিছন আর সেন ছোট বায়াল গুড়ি পথর গুড়ি গুড়ি ফেকুছন আর সে তাঙ্কর কথা ভাবুছন তো সে সময়কে হনুমান যাইকি সেন রামকে পচারিছন যে একচুয়ালি প্রভু গোটে অদ্ভুত কথাটে মুই দেখলি আপন তো হোছন রখলাওয়ালা আপন তো হোছন বুড়ালাওয়ালা মারলাওয়ালা আপন চাইলে সবু কিছু বিশ্ব ব্রহ্মাণ্ড সবু চলুছে আপনার হাতে তো ইয়েন আপন পথরটে ফেঁকি নেলি সেটা টপকলা বুড়িগলা কিন্তু এই অঙ্গদ যে মানে কেনা এই আপনার যেত লেখি নেছন সে পথরের আর যেত ছাড়ি দেছেন সে পথরটা অপলুছে তার কথাটা কেন যেত কহিলি আর সেন বইলে হনুমান বইলে তুমি একচুয়ালি কেন রাম কেন রাম যে তুমি তার মানে মুই কিছু জানি না পারবার সে কথাটা যেতে কহ বইলে হনুমানকে সেন রাম মহাপুর কই দিলে যে কেতেটা রাম তুই তাহলে জানিছ হ্যাঁ আমি প্রশ্ন বি আসি যে রাম হোছন চারটা আর কৃষ্ণ হোছন চারটা কিন্তু সেন রাম কই দিলে হ্যাঁ যে তুই কেতেটা রামকে জানিছ আর কেঁ কেঁ দিলে বইলে সে হনুমান কহিলে যে এক রাম দশরথ কে বেটা এক রাম ঘট ঘট মে বৈঠা এক রাম সবসে নিয়ারা এক রাম সবসে প্যারা মু চারটা জানি যেতলে বইলে তো সেন রাম মহাপুরু বইলে তুই যেন চারটা জানিছু হেতির কেনটা বলুছু তো মু হেতির গোটে জুড়ে নইসি হ্যাঁ সবুকে মিশাই নেলে যেনটা হোছে মুই সে রাম হ্যাঁ বলি এটা কথা হ্যাঁ
এন্তা টপিক মানে আসি আর সেটা লোক মানে বহুত মন্তন দেখি শুনছ কিন্তু আমি সেটা খুঁজিকি পরিশ্রম করবাকে পড়ছি তো সে বাবদরে আমার এটা লাস্ট লাস্ট যেহেতু সমিয়া আসলানো কথা হবার সুখ দুঃখর বহি মানে যেন পরীক্ষা মানে করছন বহি মানে পড়ছন যেন বহি মানে ঘিনছন বলে কিন যাত্রাকে যাইলে কিন মানে মিনা বাজার বসি দিলে বহি মানে যেন পড়ছন কেতেটা বহি পড়িছন কেনটা হিসাবে মানে লেখালুখি করছন সে উপরে কোন বহি বেলে তো বহুত কিছু পুরাণ গীতা বহি বহি মানে সব অনেকি আমি সেটা মানে পড়ুছ আজ্ঞা মানে যেন দৌজন গোটে গোটে গাঁরে প্রোগ্রাম মানে করবার লাগে আমি কল মানে দৌজন দক্ষিণ গণেশ পূজা হলা সরস্বতী পূজা হলা সবু তো গোটে বহির নাই থাকে পাঁচটা বহির পাঁচটা জিনিস আমি সংগ্রহ করি সে জিনিসকে আমি যাইকি পেন্ডারে পরিবেশন করু সেটা গীত আকারে হোক কি শ্লোক আকারে হোক এন্তা কিসমে যাহা বি সেটা জানি থাকু এন্তা কিসমে পরিশ্রম মানে করা পড়ুছি আর কেতে জিনিস গুরুঙ্ক ন বলে আনবার পড়ছি তো ঠিক আছে আপন গোটে ব্যবসায়ী হয়েগলেন ছতি চাষ করিছন দর্শক মানে এতে আগে দেখি সারবেন যেন ব্লগস ভিডিও বনা যাইলে আপন গায়ে রখিছন গোটে চাষী আন সে সময়া ভিতরে আপনার ম্যাডামকে নিয়া অনা করুছন সে জন টিচর আন ই সময়া ভিতরে আপন যেন আপনার বহুত মূল্যবান সময়া দেলে সেথিলি বহুত বহুত ধন্যবাদ লাস্টকে আমার সম্বলপুর মাটির কলাকার ইউট্যুব চ্যানেলর দর্শক মানুষ কেন কহবে কহুন আর সম্বলপুরী প্যাটার্নর বর্তমান যেন আপনার মুহন গোটে গীত মুই শুনিছে সেটা কেবে ভুলি না পারে আর সেন হি মুই আপনার ভয়েসকে জানি পারি যে ভুলি না যাবু তোতে মোর প্রিয়া সেটা গাইবে আর দর্শক মানুষ কেন কহবে এটা তো সৎ কথা মুই পহলার বি কহিদিলি যে গীত কাহারি সেপারেট হয়েছি যে গাই পারলাম তার তো আমি যেতে প্যান্ডাল কে যাচ্ছি বি মোর কথা আমি কইয়া গোটে নয়া জিনিসটি দেখাবার লাগি চেষ্টা করছি যাহা বি সেটা লোকঙ্কু ভল লাগু অবা না লাগু কিন্তু আমার ভাই কহিলে যে ভুলি নাই যাবু তোতে মোর ক্রিয়া এটা আমার ভাই মানে আমি ক্ষেতের গাইছি আগর গাইছেন বলে কিন্তু সে গীতকে তাকে বহুত পছন্দ লাগুছে হ্যাঁ তো হ্যাঁ গীতটা গায়মা গোটে পর ভুলি নাই যাবু ভুলি নাই যাবু তোতে মোর কিনিয়া নাই পারে বচি নাই রহবু দুনিয়া মরি যিমি সাথী তোতে নুরি তোতে নাই পাইলে মরি যিমি সাথী তোতে ঝুরি তোতে নাই দেখেলে মরি যিমি তোর কিরিয়া আ কানুয়া তোতে মোর কিরিয়া কানুয়া তোতে মোর কিরিয়া কানুয়া তোতে মোর কিরিয়া কানুয়া তোতে মোর কিরিয়া ওয়াহ প্রকৃতির আপন গলে মতে না ভুলি যাবে কি মুই গলে আপনকু না ভুলি যা সেথির লাগি গোটে কথা মুই ভল গীত পদে গাইলি লাস্ট কেইটা পহলা দর্শক মানুষ কানে কহবি কহি দম দর্শক মানুষ মুই কানে কহমি কি মুই গত বর্ষ তো যাহা গলা গলা কিন্তু আপন মানে ভগবান কর উপর ভল সে থাউ আউ আমার ভাই যে অছন সিদ্ধান্ত রোহিত সমলপুর মাটি কলাকার যে তাকর চ্যানেল কে সবলে টিকে লক্ষ্য দৌ থাউ যে কেতবেলে কে নয়া নয়া জিনিস মানে আসুছি হ্যাঁ তো আস মুই বহুত চেষ্টা করমি যে আসন্তা বর্ষ কেনতে কি ফের নয়া জিনিস নয়া করি কি আপনকু কিছু কি এটা আপন আমার চ্যানেল রে বাধা করুজ এটা আমার চ্যালেঞ্জ আর গুটে জিনিস চ্যালেঞ্জ না হলে টেনশন না বড়ে আর টেনশন না বললে সেতির লাগি আমি সে কাম করবার লাগি মন আর সমস্ত লাগে মুই ছোট গীতটে গাউছে বহুত বড়িয়া লাগাবে আপন মানুষ সবু দেবা দেবী হেবে সাহা
সুখে দুঃখে হেবে তোমার ঠিয়া, সবু দেবা দেবী হেবে সাহা, সুখে দুঃখে হেবে তোমার ঠিয়া। ইয়াজির দিনে উসত মনে, আজির দিনে উসত মিয়ে মনে, মাগুছে মুই দুয়া, ই সবুদিনই আসু থাও খুশি নুয়া নুয়া, সবুদিনই আসু থাও মোর ভাইর খুশি নুয়া নুয়া। হ্যালো ভাই, মো সব দর্শক মানুষ ধন্যবাদ, এতকি টাইম দেখিছন বহুত বড়িয়া। তো যদি আপন দর্শক মানুষ কুচে এতকি বেল তক যদি দেখলে ন পাখাপাখি ঘন্টে পাখাপাখি হয়ে বহুত হয়ে তো এতকি বেল তক যদি লাস্ট তক দেখিছন নিশ্চয় আপন হি গোটে কলাকার রসিয়ান, না হলে লাস্ট তক কি দেখবা ঘন্টে তো। তো সে দর্শক মানুষ বহুত বহুত ধন্যবাদ। ই কলাকার মানে আপন মানকর মনোরঞ্জন লাগি ঘর দ্বার ছাড়ি করি বহুত দূরকে ছত্তিশগড় বিভিন্ন আমার বরগড় সম্বলপুর ঝারসুগুড়া সম্বলপুর সোনপুর যাহা গলে রহলা আমার জিল্লা মানকু আপন মানে যাউজন বহুত কাহে কাহে দূর যাউজন। আ গোটে জিনিস কই দউছে, যেটা বলা কীর্তনর কথা, আউ এতে তো আমার ফের এটা করমসানি পলে আসছে বুধ মাসর একাদশী, তো এটা ফের আমি করমসানি স্টার্ট করমা, আপন মানে টাইম বাহার করে করি আমার ভাইগর চ্যানেল কে টিকে দেখু দিবে ধ্যান দেউ দিবে আউ জানি পারমা, আউ মানে রাধেশ্যাম গাহক তাকর নম্বর বলে দিয়ে নেবে করম সানি লাগে স্পেশালি যে মানে যোগাযোগ করবার লাগে চাহিবে সে নম্বরে যোগাযোগ করবে। আও বিশেষ করে সিদ্ধান্ত পুরোহিত ইউট্যুব চ্যানেল মোর গোটে যেটা আছে আর গোটে চ্যানেল তার লিঙ্ক মানে আপন মানে দেখু দিবে বলে সে চ্যানেলরে অর্চনা পাঢ়ী দিদির সে মোর গোটে বহুত সুন্দর গীত, সে গীতর না আনাউন্স মুই করমি সে চ্যানেলরে, আপন মানে যাইকি সে চ্যানেলরে জড়িত রহুন, এটা গোটে অপডেট লা। আর গোটে কথা আমি কহমি, মুই মোর মনে ভাবিছে আর পদ্মদীপত সেটা আমি লিখিছে যে আমার কীর্তনকে নেইকি উদণ্ড কীর্তন হো কি রঙিন কীর্তনকে নেইকি মুই গোটে আলবম বাগির গোটে গীতটে মুই সেটা লিখিছে পুরা না হবার তেল, আর অতি শীঘ্র সেটা শুনবারকে পাইবে, আর তার মুখড়াটা হোজি পহলা পদটা হোজি সময় দোষ না বয়স দোষ, একচুয়ালি আমি যেহেতু কীর্তন করুছু সেটা এটা গোটে মেসেজ দেলা বের গীতটে হওয়া যে সেটির লাগে তার মুখড়াটা করেছে সময় দোষ না বয়স দোষ, আমি যেন টাইমকে নেই জানবে আমি যেন কাম মানে করুছু সে কিসমে গোটে গীতটে অতি শীঘ্র আপন মানে এটা সম্বলপুর মাটির কলাকার ইউট্যুব চ্যানেলে এই গীতটা পহলা করে আপন জানবে, আর এই গীতকে গাইবে আমার সিদ্ধান্ত একলা না দুই ঠিক আছে ঠিক আছে। তো ইনডাইরেক্টলি রাধেশ্যাম গাহক আপন মানুষ কহিলে যে আগামী দিনে রাধেশ্যাম গাহককে আপন মানে স্টুডিওরে দেখবার লি পাইবে, সত কথা এটা, কিন্তু সেটা মুই বলে তো নয় সে যেহেতু সমস্তঙ্কর আশীর্বাদ দরকার এটির লাগে, তো যেহেতু আমার আমি কয়েছ আগরু কথা আছে যে জগন্নাথ মন্দির যে আমার পুরীর আছে যেটা উড়িষ্যার কুমারেন কেবে মহাপ্রভুকে দেখি না পারে বলছে সত কথা, কিন্তু ভাগ্য থিলে যাই ভগবানকে দর্শন করি আবার নেলে না। তো দর্শক মানে ই যেন কলাকারর মন ভিতরে গোটে কথাটে রহি যাইছে যে উড়িষ্যার কুমারেন কেবে মহাপ্রভুকে দেখি না পারে, কারণ সবুবেলে সে ম্যাট গড়ু দেবা গড়ু দেবা কেতবেলে টাইম পাইবা সে যা। তো হেনটা আপন মানে কমেন্ট করুন যে তাগর সে মনর ভাবনাটা বদলি যাও, আর বহুত মাত্রার এতকি কমেন্ট করুন যে রাধেশ্যাম গাহক বাধ্য হন যে ই মাস আমি স্টুডিও গীত কেন্দি করে ছাড়ম, আর কীর্তন হিসাবে সেটা জানবে এতে মুখড়া হচ্ছে সময় দোষ না বয়স দোষ। তো ঠিক আছে, বহুত বহুত ধন্যবাদ।